হ্যালো ভিউয়ার্স, এএমআইটি টেক বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের প্রিন্টারের মডেল এইচপি লেজারজেট এমএফপি 277 FDW। আর আজকের বিষয় হলো এই প্রিন্টারটিতে আপনি কিভাবে টোনার এবং ইমেজিং ইউনিট মানে ড্রাম কিভাবে রিমুভ করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের সামান্যতম কাজে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। এই প্রিন্টারটি নতুন অবস্থায় আপনার ইমেজিং ইউনিট এবং টোনার ইউনিট মানে সাপ্লাই আপনার লক অবস্থায় থাকে। সেই ক্ষেত্রে আপনি প্রিন্টার যদি রেডি মোডে না আসে সেই ক্ষেত্রে আপনি প্রিন্টার এবং ইমেজিং ইউনিট আপনি বের করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে যদি লক হয়ে থাকে তাহলে আপনার লক দুইটা আগে দুই সাইডের ছোটাতে হবে, মানে লকটা আনলক করতে হবে। তারপর প্রথমে টোনার বের করতে হবে, তারপর ইমেজিং ইউনিট বের করতে হবে। দেখেন আমার এখন টোনার আনলক আছে, তার জন্য আপনার টোনারটা খুব ইজিলি বের হয়ে যাচ্ছে। আপনার লকটা কি অবস্থায় থাকবে দেখেন, টোনারগুলো এখন লক অবস্থায় আছে। এই যে লক, এটা লেফট রড লক এবং রাইট লক। লেফট লকটা আপনার কি করবেন, উঠাই ফেলবেন। এখন দেখেন খুব জোরেও প্রেসার দিলেও টোনারটা বের হয়ে আসবে না। তাহলে আমরা লকটা আনলক করে নিব। রাইট লক আমরা আনলক করে নিব। এখন আমরা টোনার রিপ্লেস করতে চাইলে আমরা টোনারটা বের করব। যদি ইমেজিং ইউনিট রিপ্লেস করতে চাই সেই ক্ষেত্রে ইমেজিং ইউনিটটা বের করব। তো ভিউয়ার্স, এভাবে আমরা 277 FDW প্রিন্টারের আপনি টোনার এবং ইমেজিং ইউনিট রিপ্লেস করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রিন্টারের মডেল নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।